দেখুন একদিনের বৃষ্টিতে খুলনার কি অবস্থা। রাস্তার মধ্যে পুরা হাঁটু সমান পানি। অনেকে তো পানির মধ্যে বাইক রাইড করছে, কিছু লোক এই পানির মধ্যে হাঁটাহাঁটিও করছে। যদিও অনেকের পানির মধ্যে হাঁটতে ভাল লাগে। আবু নাসের হাসপাতাল ও নেভি স্কুলের মধ্যেও পানি উঠে গেছে। আমার তো এই পানির মধ্যে সাইকেল চালাতে ভালো লাগে, এজন্য তো আমি সাইকেল নিয়ে এই ভিডিওগুলো করছি। নেভি স্কুলে কে কে পড়ো, কমেন্ট করো।